মুই জানি নাম কি এই চেহারা তো বাজা খাও তার চেহারা খাওয়ার মদ খায় এই চেহারা খাওয়া এখন এই তোমার মদ খায় কাজ খাইতেছি হ্যাঁ আরে একটা বলতে মরে গেল জগন্নাথ প্রেমানন্দে মদ খাও আবার খাও ভাই দাস আবার মুরগিকে আবার মুরগি দিছিল এই মোড়া চেহারা ভেঙে মুরগিকে হাতে আবার মদ খাইতে আবার খালিতে ধাওয়া করবে এই চেহারাটা কি আমার বিক্রি করে হাতে আর মদ খাওয়া শুকিয়ে দিতে আরে আমার দেখুন যে মরে গেছে চেহারা না পালান পরে ডাকাত বেড়ে চেহারা হাট মিল থাকবেন